ওই নতুনের কেতনরে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। হ্যাঁ, বিদ্রোহী কবি নজরুলের সেই উচ্ছ্বাসময় ভাষণ আজ সর্বস্তরের তারুণ্যেরই জয়গান গাইছে, সব কিছুর সাথে রাজনীতিকেও করছে সমৃদ্ধ। সেই লক্ষ্যেই মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরুত্তমের আদর্শে প্রতিষ্ঠিত, গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামে উদ্দীপ্ত এবং তারুণ্যের প্রতীক তারেক রহমানের সৃজনশীলতায় নতুন পথে চলমান বিএনপির পক্ষ থেকে মেয়র নির্বাচনে ঢাকাবাসীর সামনে উপস্থাপন করছে দুই তরুণ সম্ভাবনাময় আধুনিক প্রজন্মের প্রতিনিধি অদম্য মেধাবী দুই তরুণকে, তাবিদ আওয়াল ও ইশরাক হোসেন, যাদের পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য শ্রদ্ধার সাথে স্মরণীয়। দুঃসময় যাক, দুর্ভাবনা যাক, সম্প্রীতি শান্তি ঢাকাবাসী ফিরে পাক, স্বার্থে রাজনীতি হোক তুচ্ছ, ফলাফল হোক স্বচ্ছ। আসুন এবার ঢাকা নির্বাচনে ব্যালটে ধানের শীষে ভোট দিয়ে অন্যায় অসত্য অসুন্দরকে পরাজিত করি, ন্যায় সত্য আর সুন্দরকে জয়ী করি, অন্ধকার দূর করে আলোর পথে চলি।